হ্যালো বন্ধুরা, আমাদের এই পৃথিবীতে হাজার হাজার প্রজাতির প্রাণী রয়েছে। এদের মধ্যে কিছু প্রাণী অনেক ভয়ঙ্কর ও সাহসী, আর কিছু প্রাণী অনেক ঠান্ডা মেজাজের হয়ে থাকে। সাধারণত আমরা বাঘ, সিংহ এবং ভাল্লুকের মতো প্রাণীদেরকেই সবচেয়ে সাহসী প্রাণী মনে করে থাকি। তবে ইন্দ্রজালের আজকের পর্বে আমরা এই প্রাণীগুলো ব্যতীত আরও কিছু ভয়ঙ্কর এবং সাহসী প্রাণী সম্পর্কে জানতে চলেছি। তো স্বাগতম আপনাকে ইন্দ্রজালের আরও একটি রোমাঞ্চকর পর্বে। হানি বেজার, এই ছোট্ট সুন্দর প্রাণীটি ইন্ডিয়া, মধ্যপ্রাচ্য এবং আফ্রিকাতে পাওয়া যায়। দেখতে ছোট হলেও এদের সাহস এবং ক্ষমতার ব্যাপারে জানলে আপনি অবাক হবেন। সিংহ, বাঘ এবং ভাল্লুকের মতো হিংস্র প্রাণীদের সাথেও এরা লড়াই করতে পারে। চিতা বাঘের মতো দক্ষ শিকারী প্রাণীরাও এদের কাছে হার স্বীকার করে নেয়। এছাড়াও পৃথিবীর সবচেয়ে বিষাক্ত সাপদের সাথেও এরা লড়াই করে এবং সেই লড়াইয়ে সবসময় হানি বেজাররাই জয়ী হয়, কারণ বিষাক্ত সাপের ছোবলও এদের তেমন ক্ষতি করতে পারে না। এদের শরীরের চামড়া অনেকটা ঢিলাঢালা এবং রাবারের মতো হয়ে থাকে, ফলে কোনো প্রাণী এদেরকে আক্রমণ করে এদের শরীরে শক্তভাবে কামড় বসাতে পারে না। এমনকি সজারুর বিষাক্ত এবং তীক্ষ্ণ কাঁটাও এদের কোনো ক্ষতি করতে পারে না। তাই এদেরকে বিশ্বের সবচেয়ে নির্ভীক প্রাণী হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে। এদের শক্ত চোয়ালে দুপাটি ধারালো দাঁত রয়েছে, যা দিয়ে এরা যে কোনো প্রাণীর মাংসই খেয়ে থাকে। এরা কখনো পানি পান করে না, প্রাণীদের রক্ত পান করে এরা পানির তৃষ্ণা মেটায়। সবচেয়ে মজার ব্যাপার হলো হানি বেজাররা হায়ানাদের খাবারও কেড়ে নিয়ে থাকে, যাকে বলে চোরের উপর ডাকাতি। কুমির, নোনা জলের এই কুমিরগুলো পৃথিবীর সবচেয়ে দক্ষ শিকারী প্রাণীদের মধ্যে অন্যতম। এরা নেইল ক্রোকোডাইল নামে পরিচিত। কুমিরের অন্য সব প্রজাতির থেকে এরা আকারে যেমন বড় তেমনই ভয়ঙ্কর। 11 থেকে 16 ফুট পর্যন্ত লম্বা হতে পারে এই কুমিরগুলো, আর ওজন হয় 250 থেকে 750 কেজি পর্যন্ত। দক্ষিণ আফ্রিকার অগভীর জলাশয়ে এবং হ্রদগুলোতে এদেরকে সবচেয়ে বেশি পাওয়া যায়। এরা অগভীর জলে ঘন্টার পর ঘন্টা লুকিয়ে থেকে শিকার ধরে। একবার কোনো প্রাণী এদের চোয়ালের মধ্যে চলে আসলে তার আর বেঁচে থাকার কোনো উপায় থাকে না। এরা অনেক বেশি আক্রমণাত্মক হয়। সবচেয়ে দুঃখজনক ব্যাপার হলো প্রতি বছর 100 জনেরও বেশি মানুষ এদের আক্রমণে মারা যায়। বেবুন, এই প্রাণীটি বিশ্বের সবচেয়ে বড় প্রজাতির বানর হিসেবে পরিচিত। এদের দেহের দৈর্ঘ্য 20 থেকে 40 ইঞ্চি এবং এদের ওজন হয় 30 থেকে 40 কেজি পর্যন্ত। আফ্রিকার দেশগুলোতে এদেরকে সবচেয়ে বেশি পাওয়া যায়। দেখতে শান্তশিষ্ট স্বভাবের হলেও এরা অনেক বেশি হিংস্র হতে পারে। নিজেদের অস্তিত্ব রক্ষার জন্য এরা যে কোনো প্রাণীর সাথেই লড়াই করে থাকে। এরা সবচেয়ে বেশি মারাত্মক হয়ে ওঠে খাবারের জন্য। মানুষের জন্য এরা খুব বেশি বিপজ্জনক না হলেও খাবারের জন্য যখন এরা শহর অঞ্চলে ঢুকে পড়ে তখন এরা মানুষকেও আক্রমণ করতে পারে, বিশেষ করে মহিলাদেরকে। ক্যাসোয়ারি, এই পাখিগুলোর শারীরিক গঠন অনেকটাই উট পাখি কিংবা ইমু পাখির মতো। এরা 5 থেকে 6 ফুট পর্যন্ত লম্বা হতে পারে এবং এরা প্রতি ঘন্টায় 50 কিলোমিটার বেগে দৌড়াতে পারে। তবে এরা উড়তে পারে না। অনেক বেশি আক্রমণাত্মক স্বভাবের এই পাখিগুলো নিউগুনিয়া, ইন্দোনেশিয়া এবং অস্ট্রেলিয়াতে পাওয়া যায়। এদেরকে বিরক্ত করলে অথবা উস্কে দিলে এরা মানুষ অথবা যে কোনো প্রাণীকে আক্রমণ করতে পারে। এদের শক্ত এবং লম্বা পাগুলো যে কোনো প্রাণীকে গুরুতর আহত করার জন্য যথেষ্ট। তাই এই পাখিটিকে বিশ্বের সবচেয়ে বিপজ্জনক পাখিদের তালিকায় প্রথম সারিতে রাখা হয়েছে। বুনো মহিষ, লম্বা শিং এবং বিশাল দেহের আফ্রিকার এই মহিষগুলো ব্ল্যাক ডেথ নামে পরিচিত। পৃথিবীর যে কোনো শিকারী প্রাণীকেই এরা হত্যা করতে পারে। একটি রাগান্বিত মহিষ তার বিশাল শরীর, লম্বা শিং এবং শক্ত মাথা দিয়ে বাঘ কিংবা সিংহের মতো হিংস্র প্রাণীদেরকেও ছিন্নভিন্ন করে দিতে পারে। এদের শরীরের দৈর্ঘ্য হয় 2.5 মিটার এবং ওজন 600 কেজিরও বেশি হতে পারে। এরা দলবদ্ধভাবে থাকতে পছন্দ করে, তাই দলের কাউকে কোনো শিকারী প্রাণী আক্রমণ করলে এরা তা প্রতিহত করার চেষ্টা করে। হায়েনা, পৃথিবীর সবচেয়ে হিংস্র এবং আক্রমণাত্মক প্রাণীদের মধ্যে হায়েনা অন্যতম। আফ্রিকা মহাদেশে এদেরকে সবচেয়ে বেশি দেখা যায়। এরা 70 থেকে 80 সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয় এবং একটি পূর্ণবয়স্ক হায়েনার ওজন হয় 40 থেকে 60 কেজি। এদের একটি বিশেষ বৈশিষ্ট্য হলো এরা দলবদ্ধভাবে শিকার করে। শক্ত চোয়াল, ধারালো দাঁত এবং দ্রুতগতি এদেরকে এতটা নির্ভীক করে তুলেছে। এরা প্রতি ঘন্টায় 60 কিলোমিটার পর্যন্ত দৌড়াতে পারে। সিংহ কিংবা বাঘের খাবার কেড়ে নেওয়ার বিশেষ সুখ্যাতি রয়েছে এদের। তাই হায়েনাকে পৃথিবীর সবচেয়ে সাহসী প্রাণীদের তালিকায় প্রথম সারিতে রাখা হয়। গেরিলা, প্রাইমেট পরিবারের সবচেয়ে বড় এবং তৃণভোজী প্রাণী হলো গেরিলা। আফ্রিকার জঙ্গলগুলোতে এদেরকে সবচেয়ে বেশি পাওয়া যায়। 5 থেকে 6 ফুট উচ্চতার এই প্রাণীগুলোর ওজন হয় 140 থেকে 160 কেজি। মানুষের সাথে গেরিলার ডিএনএর প্রায় 97% মিল রয়েছে।
শিম্পাঞ্জির পরে এরাই মানুষের সবচেয়ে নিকটতম সমগোত্রীয় প্রাণী। সাধারণত এরা বন্ধুসুলভ এবং খুবই ঠান্ডা মেজাজের হয়ে থাকে। তবে এদেরকে বিরক্ত করলে এবং বাচ্চাদের উপর আক্রমণ করলে এরা যে কোনো সময় হিংস্র হয়ে উঠতে পারে। এছাড়াও সংঘবদ্ধ প্রাণী হয় এরা নিজেদের দল এবং গোত্রের মধ্যে প্রভাব বিস্তারের জন্য একে অপরের সাথে লড়াই করে থাকে। গন্ডার। মোটা চামড়া আর নাকের উপর অদ্ভুত শিংওয়ালা এই প্রাণীটি অনেক বেশি শক্তিশালী এবং বদমেজাজের হয়। এরা 5 থেকে 6 ফুট পর্যন্ত লম্বা হয় এবং ওজন হয় 1500 থেকে 2500 কেজি পর্যন্ত। একটা সময় পৃথিবীর বিভিন্ন অঞ্চলে গন্ডারদের বসবাস ছিল, তবে এরা এখন বিলুপ্তপ্রায়। বর্তমানে ভারত, নেপাল এবং আফ্রিকাতে অল্প সংখ্যক গন্ডার রয়েছে। দেখতে অনেক ভারী এবং মোটাসোটা হলেও এরা ঘন্টায় 30 থেকে 40 মাইল বেগে ছুটতে পারে। গন্ডাররা অত্যন্ত বদমেজাজি এবং একগুঁয়ে স্বভাবের হয়ে থাকে। এদের দৃষ্টিশক্তি কিছুটা কম হলেও ঘ্রাণ শক্তি এবং শ্রবণ শক্তি অনেক বেশি। তাই আশেপাশে কোনো শত্রুর আভাস পেলেই এরা অনেক বেশি হিংস্র হয়ে ওঠে। বিভিন্ন প্রজাতির গন্ডারদের মধ্যে আফ্রিকার কালো গন্ডারগুলো সবচেয়ে বেশি ভয়ঙ্কর। জলহস্তী। তৃণভোজী প্রাণী হলেও এই জলহস্তিরা পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক প্রাণীদের মধ্যে অন্যতম। কোনো প্রাণীকেই যেন এরা ভয় পায় না। 1500 থেকে 2000 কেজি ওজনের বিশাল আকৃতির এই প্রাণীটি খাবার খাওয়ার সময় ব্যতীত দিনের বেশিরভাগ সময়ই পানিতে থাকে। এদেরকে বিরক্ত করলে অথবা এদের খুব কাছাকাছি চলে গেলে এরা যে কোনো প্রাণীকেই আক্রমণ করে বসে। শক্তিশালী চোয়াল এবং ধারালো দাঁত দিয়ে এরা মানুষকে হত্যা করতে পারে। মাঝে মাঝে এরা মাছ ধরার নৌকাগুলিকে ডুবিয়ে দেয়। আফ্রিকাতে প্রায় প্রতি বছর 500 থেকে 1000 মানুষ এদের আক্রমণে মারা যায়। তাসমানিয়ান ডেভিল। অস্ট্রেলিয়ার তাসমানিয়া দ্বীপে এই প্রাণীটিকে পাওয়া যায়। সাধারণত এরা ঝোপঝাড় এবং বনে থাকতে বেশি পছন্দ করে। এরা মাটিতে খুব দ্রুত গর্ত করতে পারে। সাধারণত 20 থেকে 30 ইঞ্চি এই প্রাণীটির ওজন হয় 4 থেকে 8 কেজি পর্যন্ত। দেখতে ছোট হলেও ভয়ঙ্কর প্রাণী হিসেবে এদের সুখ্যাতি রয়েছে। এরা অল্পতেই রেগে যায় এবং যে কোনো প্রাণীকেই আক্রমণ করে বসে। রেগে গেলে এরা বিশেষ এক ধরনের শব্দ করে। অনেকের মতেই শব্দটি শয়তানের শব্দের মতো, যে কারণে এদেরকে ডেভিল নাম দেওয়া হয়েছে। মাংসাশী এই প্রাণীটি পাখি, সাপ এবং পোকামাকড় খায়। এছাড়াও যে কোনো প্রাণীর মৃতদেহই এরা খেয়ে থাকে। এরা খাবারের বিন্দুমাত্র অংশ নষ্ট করে না, এমনকি শিকারের হাড়, চামড়া, পশম সবকিছুই এরা খেয়ে ফেলে। আজকের পর্ব এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আর আপনি যদি এমন রোমাঞ্চকর ভিডিও দেখতে ভালোবাসেন তাহলে ইন্দ্রজাল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করুন। দেখা হবে আগামী পর্বে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।